ভয়াবহ তুষার ঝড় এবং বন্যায় বিপর্যয় নেমে এসেছে যুক্তরাষ্ট্রের 6টি রাজ্যে। অন্তত 5 জন নিহত হয়েছে বলে জানা গেছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে 6 লাখেরও বেশি বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। কয়েকটি এলাকায় জরুরি অবস্থা জারি করে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। আরও জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব। Rainbow Paints. ফ্লোরিডার পানামা সিটিতে বুধবারও প্রবল ঝড় ও শিলাবৃষ্টি হয়। এতে ওই শহরের বহু ভবনের ছাদ উড়ে গেছে। বাসিন্দাদের অনেকেই জানান, ঝড়ের সময় বেসবল আকারের বড় বড় শিলা পড়েছে ওইসব ভবনের উপর। দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মানুষের নিরাপত্তায় বুধবার কারফিউ জারি করা হয় ওই শহরে। নিউ জার্সিতেও দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। উপকূলীয় ওই শহরে এরই মধ্যে ঢুকে পড়েছে সাগরের পানি। সেখানেও জরুরি অবস্থা ঘোষণা করেছেন অঙ্গরাজ্যটির গভর্নর ফিল মার্ফি। নিউ ইয়র্কের একাংশ থেকে 2000-এরও বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। তাদের রাখা হয়েছে একটি স্কুলের জিমনেশিয়ামে। মার্কিন ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট আওয়ারের তথ্য অনুসারে মঙ্গলবার যুক্তরাষ্ট্রে যাতায়াতকারী 1300-রও বেশি ফ্লাইট বাতিল করা হয়। ওয়াশিংটন ডিসি ও মেরিল্যান্ডেও পরিস্থিতির অবনতি হয়েছে। গেল দুদিন প্রবল তুষারঝড় হয়েছে কয়েকশো মাইল এলাকা জুড়ে। কোথাও কোথাও তুষার জমেছে 2 ফুটেরও বেশি। ফ্লোরিডা, অ্যালবামা এবং জর্জিয়া জুড়ে 12টি টর্নেডোর খবর পাওয়া গেছে গেল দুদিনে। নিউ জার্সির কয়েকটি এলাকার বাড়িঘর এখনও পানিতে তলিয়ে আছে। শীতকালে এমন বন্যা ওই এলাকার মানুষজন এর আগে আর দেখেননি বলে জানান। বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে নিউ হ্যাম্পশায়ারেও। কেরামতুল্লাহ বিপ্লব, ATN বাংলা।